फ्रेंड्स वेलकम टू माई चैनल। आज के तुम्हारे জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ আমিষ স্বাদের নিরামিষ একটি রেসিপি পনির রেজালা নিয়ে। তাহলে চলো এই রেসিপিটি বানাতে কি কি লাগছে আমরা দেখে নিই। এখানে পনির নিয়েছি 300 গ্রাম, সাদা তেল নিয়েছি হাফ কাপ, ঘি নিয়েছি 1 টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, বিরিয়ানির মশলা 1 টিস্পুন, দই নিয়েছি 50 গ্রাম, এছাড়া নিয়েছি মিঠা আতর, গোলাপ জল 1 টিস্পুন, কেওড়ার জল 1 টিস্পুন, নুন দিয়ে দেবো স্বাদ মতো। এছাড়া গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, সাজিরে আর জয়িত্রী, যেটা আমি হালকা করে ক্রাশ করে নিয়েছি এবং সেখান থেকে 1 টিস্পুন রান্নায় ব্যবহার করব। এছাড়া নিয়েছি কাজু বাদাম 14 থেকে 15টা, কেশর নিয়েছি 1 চিমটে, 8 থেকে 10টা নিয়ে নিয়েছি কিশমিশ, 1 টেবিল স্পুন পোস্ত আর 6 থেকে 7টা নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এটা আমি 200 ml জল নিয়ে তার মধ্যে কাজু বাদাম, কিশমিশ, পোস্ত আর কাঁচা লঙ্কা এই সমস্তটা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। 5 মিনিট মতন আমি সিদ্ধ করে নেব এবং তারপর আমি কেশর দিয়ে আলাদা করে কেশর দিয়ে পেস্ট করে নেব। এরপর আমি রান্নাটা করে নেব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে এক এক করে পনিরগুলো দিয়ে দিচ্ছি এবং পনিরগুলো আমি ভেজে নেব। খুব কড়া ভাজবো না, হালকা করে ভেজে নেব। সমস্ত পনিরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি একটু জল নিয়ে নিলাম এবং তার মধ্যে আমি একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং জলটা গরম হলে তার মধ্যে এক এক করে পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলোর মধ্যে যাতে নুনটা ঢুকে যায় এবং পনিরটা যাতে সফট থাকে তার জন্য এই প্রসেসটা। তো এখানে পনিরগুলো আমি ভিজিয়ে রেখে দেব এবং এই জলটা পরে রান্নায় ব্যবহার করব। এরপর বাকি তেলের মধ্যে আমি ঘি অ্যাড করে দেব এবং এর মধ্যে আমি ক্রাশ মশলাটা ফোড়ন দিয়ে দেব এবং 10 থেকে 15 সেকেন্ড সতে করে নেওয়ার পর এর মধ্যে আমি কাজু বাদাম, কিশমিশ, পোস্ত, কাঁচা লঙ্কা এবং কেশরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব এবং 5 মিনিট মতন এটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানির মশলা দিয়ে ভালো করে 5 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নেব। এরপর এর মধ্যে যে পনিরের যে জলটা ছিল, যেটা পনির ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই রান্নায় ব্যবহার করব। তো সেই জলটা অল্প একটু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। তেল ছেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে কিন্তু দইটা অ্যাড করে দেব এবং তারপর আরেকটু রান্না করে নেব। 5 মিনিট মতন আরও রান্না করে নেব এবং যখন জলটা শুকিয়ে যাবে এবং তেলটা বেরিয়ে আসবে সেই পর্যায়ে আমি পনিরগুলো এক এক করে অ্যাড করে দেব। সমস্ত পনিরগুলো দিয়ে দিতে হবে এবং পনিরগুলো খুব হালকা হাতে এইভাবে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে রান্না করে নিতে হবে। এই সময় কিন্তু পনির ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য খুব হালকা হাতে রান্নাটা করতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব গোলাপ জল, কেওড়ার জল এবং সামান্য একটু মিঠা আতর। এরপর আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখেই কিন্তু পরিবেশন করব। তাহলে দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল পনির রেজালা। এরকম আমিষ স্বাদের নিরামিষ একটি রেসিপি আপনারাও বাড়িতে নিশ্চয়ই বানাতে চাইবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো রেসিপি দেব সবার প্রথম নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। থ্যাংক ইউ ফর ওয়াচিং।